আজকে লাঞ্চে প্রথমেই নিয়েছি কলা, আর এটা রান্না করা হয়েছিল ইলিশ মাছ দিয়ে, আর সাথে কিছু শসা নিয়েছিলাম। আর বরাবরই হচ্ছে ইলিশ মাছের সাথে কলা রান্নাটা কিন্তু অনেক মজার হয়। আর তারপরে নিয়েছিলাম হচ্ছে আমড়া রান্না। এটা এমনভাবে কোন কোন জেলায় রান্না করে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এটা রান্না করা হয় মিষ্টিভাবে। তো আমরা খাওয়ার পরে নিয়েছিলাম হচ্ছে ডাল, যেটা হচ্ছে ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করা হয়েছিল। পরে কিন্তু একটা মরিচও নিয়েছিলাম, ঝাল কম ছিল তাই। আলহামদুলিল্লাহ, এগুলোই ছিল আমার আজকের লাঞ্চ।